হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের একটা ভিডিও হচ্ছে একেবারে স্পেশাল ভিডিও, যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এমন কারো নাই যার আর কি স্বপ্ন না যে তার পাখি এরকম আসবে, কাঁধে পড়বে, উড়ে আসবে। সো আজকের ভিডিওটা হচ্ছে কি, আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন, আর এখন ভিডিও দেখে আরও ক্লিয়ার হলেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনি আপনার পছন্দের পাখিটাকে কিভাবে টেম করবেন, যে আপনি যেখান থেকে ডাকবেন ও আপনার কাছে উড়ে এসে পড়বে। এই টেকনিকটা আমি শিখাই দিব আজকে। অনেকে এইটাকে নিয়ে রিকোয়েস্ট করছিল, ভাইয়া আপনি কিভাবে টেম করছেন বা কিভাবে টেম করাতে পারি এটার উপর আপনার একটা ভিডিও দেন। সো আপনাদের জন্য আজকের আমার ভিডিওটা। সো ভিডিওটার প্রতিটা পার্ট ইম্পর্টেন্ট, আপনারা প্রতিটা পার্ট দেখবেন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, প্লিজ নিজ দায়িত্বে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, আর ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটন অন করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। তো এই হচ্ছে রিও আর এর আগে যে শান্তি, এই দুজনকে নিয়ে আমি আর বলতে চাই না। এরা দুজনে আমার খুব বেস্ট অফ বেস্ট পার্টনার এবং বেস্ট টেম ছিল। তো আপনারা আজকের ভিডিওতে যেটা দেখতে পারবেন, আপনারা কোন বয়সের পাখি দিয়ে টেম করবেন এবং কিভাবে টেম করবেন। এটা হচ্ছে লাভবার্ড, রিংনেক আর ককেটল। এই তিনটা পাখি সাধারণত মানুষের সবার কেনার ক্ষমতা থাকে আয়ত্তের মধ্যে, এই তিনটা পাখি। এবং এই তিনটা পাখি আমার কাছেও আছে। আপনারা যখন বাচ্চা চাবেন তখন আমি দিতে পারবো ইনশাল্লাহ। তো সেই ক্ষেত্রে আপনারা যেমন এইটা দেখতেছেন, এইটা কিন্তু আমার হাত না বা এটা আমার পাখি না। আমার কাস্টমার যে আমার নিছিল, এক ভাই নিছিল, এনাকে নিয়ে অনেকবার ভিডিওতে বলছি, সেই ভাইয়ের এই লাভবার্ডগুলো। লাভবার্ড সাধারণত অনেক ভালো ফ্রেন্ডলি পাখি, অনেক ভালো টেম হয়। এবং এই পাখিটা সবাই ক্রয় ক্ষমতার মধ্যেই আছে ছোট পাখির মধ্যে। শুধু এটা পাখির একটাই সমস্যা, এরা অনেক জোরে চিল্লায় এবং এদের কথা বলার চান্স একেবারেই নাই। ককটেল পাখি বা আপনারা হচ্ছে ইয়েলো রিংনেট, যেটা লটিনো ইয়েলো রিংনেট বলে, এই দুইটার কিন্তু কথা বলার চান্স অনেক বেশি। কিন্তু লাভবার্ড আপনার সাথে বেশি ফ্রেন্ডলি, অনেক ফ্রেন্ডলি, কিন্তু কথা বলার চান্স এদের খুব কম। তো আপনারা আসলে কোন বয়সের পাখি দিয়ে শুরু করবেন এবং কিভাবে খাওয়াবেন, এটা আমি আপনাদেরকে জানাবো। এবং কি কি কাজগুলো করলে আপনার পাখি আপনার কথা শুনবে, যেখানে ডাকবেন সেখানে আসবে। সো প্রথমে বলি, এই যে এই পাখিটা, এখানে কিন্তু প্রায় 25 দিন, 26 দিন, 24 দিন, এইরকম 3 এজের পাখি আছে। এই বয়সের পাখি দিয়ে আপনারা আপনাদের টেম করা শুরু করবেন। কিন্তু কেউ যদি ভাবেন যে একটু সেলফিট হওয়ার পরে আমি টেম করব, তাহলে আপনার প্রসেসিং ভুল। ওইভাবে আপনারা কখনোই আপনার পাখিটাকে টেম করাতে পারবেন না। টেম করানোর বয়সের বেস্ট বয়স হচ্ছে এই যে 4টা পাখি দেখতে পাচ্ছেন, এই বয়সের এইরকম সাইজের বাচ্চা নেবেন এবং হেলদি দেখে নেবেন। এবং অবশ্যই আরেকটা কথা বলতে চাই, তাদের কাছ থেকেই পাখি নেবেন যাদের ছোটোবেলা থেকে অভ্যাস করাচ্ছে হাতে করে খাওয়ায়। যেমন আমি কিন্তু আমার পাখিগুলোকে হাতে করে খাওয়াই। এতে করে হবে কি, এই যে দেখতে পারবেন আপনারা, এই যে 22 দিনের বাচ্চা, আপনারা 22 দিনের বাচ্চা থেকেই নেওয়া শুরু করবেন, প্রায় 25, 26, 27 এর মধ্যে। কিন্তু 27-এর উপরে যে বাচ্চাটা হয়ে যাবে বয়স, ওই পাখিটা আপনারা নেবেন না। ওই পাখিটা নিলে হবে কি, আপনার কথা শুনতে চাবে না, মানে ফুল টেম হতে চাবে না আপনার ক্ষেত্রে, আমি যেটা দেখছি বা অনেকে নেওয়ার পরে। তো আপনাদেরকে একটা দেখাচ্ছি, দেখেন। এই আপনারা কিন্তু এটা আমি একটু ফাস্ট করে দিছি ভিডিওটা। তো এই যে দেখাচ্ছি আপনাদেরকে, যে আপনারা এইভাবে আপনাদের পাখিগুলোকে খাওয়ায় বড় করতে পারবেন। এবং অবশ্যই 24 থেকে 25 দিনের বাচ্চাকে নিতে হবে এবং তাদের কাছ থেকেই নেবেন যারা ছোটোবেলা থেকে বাচ্চাটাকে হ্যান্ডফিড করায় থাকে। হ্যান্ডফিড করায় থাকার কারণে ও পাখিটা কিন্তু ওই খাবারের সাথে অভ্যস্ত বা ও হ্যান্ডফিডের সাথে অভ্যস্ত। সো এইরকম কারো কাছ থেকেই নেবেন যারা আর কি ছোটোবেলা থেকেই খাওয়ায় বড় করতেছে। তো আমি সাধারণত আমার পাখিগুলোকে সে ছোটোবেলা থেকেই খাওয়াই। আর আপনারা যারা আসলে আমার কাছে টেমের বাচ্চার কথা বলছিলেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আলহামদুলিল্লাহ এখন অনেকগুলো টেমের বাচ্চা তৈরি হয়ে গেছে আমার এখানে। কালকে আমি এটা নিয়ে একদম বিস্তারিত একটা সুন্দর ভিডিও দিব ইনশাল্লাহ, যে আমি যে এর আগে কয়েকদিন আগে যে আপনাদেরকে দেখালাম যে আমার বাচ্চাগুলো ছোট ছোট অবস্থায় আছে, এখন ওগুলোনের কী অবস্থা। সো ওখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন। তো যেটা আসলে মূল কথা আসি, আপনারা যখন টেমের বাচ্চা শুরু করবেন, সর্বপ্রথম চিন্তাভাবনা থাকবে এরকম সাইজের বাচ্চা দিয়ে শুরু করবেন। এবং আপনারা টেম করবেন কিভাবে, দেখেন এই যে পাখিটা দেখেন, এটা হচ্ছে বাজিরগর পাখি দিয়ে দেখাচ্ছি। বাজিরগর পাখিও কিন্তু অনেক ভালো টেম হয়। তো এই যে এদের দেখেন ঘাড়ের কাছে কিন্তু আমি নাচতেছি, আপনারা এইভাবে আস্তে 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 স্মুথলি এদেরকে ম্যাসেজ করবেন, এদের চুলকায় দিবেন। এই জিনিসগুলো এরা খুব পছন্দ করে। এবং যখন আপনারা এভাবে ওকে আদর করবেন, ও কিন্তু সবসময় ভাববে যে আপনি হচ্ছে ওর বেস্ট অফ বেস্ট
ফ্রেন্ড, আর এর উপর কেউ নাই। এই জন্য আপনারা আপনার পাখিকে এভাবে করবেন এবং ছোট ছোট নাম রাখবেন, ছোট ছোট নামে ডাকবেন। আমার দেখা, আমার কাছ থেকে নিয়ে যাওয়া বাজিগর পাখিও কথা বলছে, বাজিগর পাখি অনেক সুন্দর টেম হয়েছে। সো আমি এটা বলবো না, আমি তাদের ভিডিও দিইনি, কারণ তার কাছ থেকে নেওয়া হয়নি। সে আমাকে বলছে যে ভাই আমার পাখিটা কথা বলে, এবং ককেটল পাখি আমার কাছ থেকে নিয়ে যাওয়া রহ সবাই কথা বলে। 2-3টা এক অনগল ময়নাটিয়ের মতন কথা বলবে না, কিন্তু ছোট ছোট ওয়ার্ডে খুব সুন্দর কথা বলে। সবচেয়ে বেশি ভালো লাগে যেটা দেখছেন আপনারা শান্তির ক্ষেত্রে, ও উড়ে আসে আমার কাছে পড়তেছে, ঘাড়ে থাকে, এটাই তো বড় শান্তি। আর এই যে দেখেন ককেটল পাখিরও কিন্তু আমি কোন জায়গাটা মেসেজ করে দিচ্ছি বা চুলকায় দিচ্ছি, ডানার নিচে, ঘাড়ের এখানে, এই জায়গাগুলো মেসেজ করে দিলে ওরা খুব মজা পায়, আনন্দ পায় এবং আপনাকে অনেক বিশ্বাস তৈরি হয়। সো আপনারা যারা আসলে টেম করার জন্য টেম বাচ্চা নেবেন বা আপনারা টেম করতে চান, তো প্রথম একটা টিপস দিলাম আপনাদেরকে যে এইভাবে আপনি আপনার পাখিকে দিবেন। আর সর্বপ্রথম কথা হচ্ছে ভাই, যাদের হাতে সময় নাই তারা প্লিজ টেম পাখি নেবেন না, কারণ টেম পাখি এমন একটা পাখি, ও কিন্তু খাঁচায় থাকতে চাবে না, ও অল টাইম আপনার সাথে থাকতে চাবে, ঘুরতে থাকবে, ফিরতে থাকবে, এইরকম। আর এই যে আপনাদেরকে দেখাইলাম যে এইটা হচ্ছে সবচেয়ে বড় বেস্ট অফ বেস্ট শান্তি, যে যখন যে জায়গা থেকে আমি ডাকি না কেন আমার পাখিটা আমার কাছে উড়ে আসবে। কিন্তু এখানে একটা সতর্কবাণী আছে, সতর্কবাণীটা আপনাকে দিয়ে দিব। তার আগে আপনাদেরকে বলবো যে এইরকম সুন্দর টেম হবে কিভাবে, এটা হলো 2 নম্বর টিপস। সেটা হচ্ছে আপনারা অনেক ভিডিওতে দেখবেন যে কিছু না কিছু একটা ওদের পছন্দের জিনিস নিয়ে দূর থেকে যদি নাড়ে, যেমন আমি ওইকে কিভাবে ট্রেনিং করাচ্ছি দেখেন, আমার হাতের মধ্যে একটা সিরিজ আছে, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন কি, এই যে সিরিজটা, ওই খাবারটার লোভে কিন্তু ও উড়ে আসে আমার কাছে পড়তেছে। অনেক সময় আপনারা দেখবেন যে ডলফিন মাছের বা XYZ অনেক টেম করে যারা, তাদের কিন্তু দেখবেন যে তাদের স্পেশাল খাবারগুলো হাতে থাকে। তো আপনারা এই স্পেশাল খাবারগুলো ওদেরকে হাতে নিয়ে ডাকবেন, ওরা যেখান থেকে ডাকবেন ওইখানে উড়ে আসবে। ও আরেকটা সতর্কবাণী করে দিই আপনাদের জন্য, যারা যদি এরকম করেন তাহলে ভুল করবেন। এই যে আপনারা দেখেন আমার হাতে কিন্তু সিরিজের কারণে, যে আপনারা এই ভুলটা কখনোই করবেন না। সেটা হচ্ছে আমাদের দেশে কিন্তু এই পাখিগুলো বাইরে বের করে যদি এরকম ফ্রি ফ্লাইট করতে চাই, হ্যাঁ অনেকে করাইছে, কিন্তু আমার বক্তব্য হিসেবে না করানোই বেস্ট। আমার কাছ থেকে অনেকে নিয়ে যেয়ে বলছে যে ভাই আমারটা এইভাবে চলে গেল, ছাদের উপরে ছিল, আমি যেখানে ডাকতাম সেখানে চলে আসতো। তো আপনাদের জন্য সতর্ক এটাই করে দিচ্ছি যে আপনারা পাখিকে বাইরে নিয়ে যেয়ে এরকম অ্যানালাইসিস করবেন না, ডাকবেন উড়বে। কারণ হয় কি, আমি শান্তির ক্ষেত্রে দেখছিলাম, আমিও শান্তিকে নিয়ে যেয়ে বাইরে অ্যানালাইসিস করছিলাম, যখন ও উপর দিয়ে একটা কাক উড়ে গেছে বা কোনো কারণে ভয় পাইছে, ও আর আমাকে চেনে নেই, ও উল্টা পাল্টা উড়া শুরু করে দিছে। এতে করে হবে কি, আপনি পাখিটাকে হারায় ফেলবেন। এটা আমি আপনাদেরকে সতর্কবাণী দিয়ে দিলাম। তারপরে যদি কেউ অ্যানালাইসিস করে, তার দায়ভার তার কাছে, তখন আবার আমাকে বলতে পারবেন না ভাই আপনি তো বলছিলেন কেন আসেনি। এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি, লাভবার্ড কিন্তু আপনারা প্রায় 18-19 দিনের বয়সের পাখি দিয়ে শুরু করবেন। এবং লাভবার্ড কিন্তু খুব যতটা ফ্রেন্ডলি, আবার যদি একটু লেটে আপনি এদেরকে টেম করানো শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা টেম হতে চাবে না। সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, প্রায় 18-19 দিনের বাচ্চা দিয়ে শুরু করবেন। আমার কাছে এখন লাভবার্ডের বাচ্চা নাই, কিছু দিনের মধ্যে পাবেন ইনশাল্লাহ, বক্স লাগাই দিছি, ডিমও আসছে। তো আপনাদেরকে এটা বলতে চাই যে লাভবার্ড খুব ফ্রেন্ডলি পাখি, হ্যাঁ খুবই ফ্রেন্ডলি পাখি, যেটা না বললে নয়, কিন্তু লাভবার্ডের কথা বলার চান্স খুবই কম। তো আপনারা চাইলে লাভবার্ড দিয়েও শুরু করতে পারবেন, এবং লাভবার্ডেরও সেম একটা ছোট নাম ধরে রাখবেন, ডাকবেন, এভাবে ডাকবেন, কাছে ডাকবেন, হ্যাঁ এইভাবে কিন্তু। আর সর্ববড় যে লাস্ট যে আপনাদেরকে টিপস দিব, সেটা হচ্ছে পাখি, এই যে টেম পাখি করার ক্ষেত্রে আপনারা যেটা করবেন সর্বোচ্চ, সেটা হচ্ছে ওকে খিদা রাখবেন, ওর পেটে একটা খিদা থাকবে, যেন খিদার জন্য ও চেঁচায় বা ও আপনার কাছে খাইতে চায়, মানে ও যেন বুঝতে পারে যে আপনি ওর সব, আপনি ছাড়া ওর কেউ নাই, ওর বাবা মা আপনি, ফ্রেন্ড আপনি, সব আপনি। এরকম যখন ওর খিদা রাখবেন, খিদা রেখে ওকে যখন দিবেন, তো তখন দেখবেন যে ও আপনি যা বলতেছেন ও তাই করতেছে। মোটামুটি আপনাদেরকে 3টা টেকনিক শিখাই দিলাম। আর এই 3টা টেকনিক অনুযায়ী যদি আপনারা আপনার পাখিকে সঠিক একটা ট্রেনিং দিয়ে থাকেন বা টেম করানোর চিন্তাভাবনা থাকেন, ইনশাল্লাহ আপনারা এই 3টা টেকনিক খাটালে আপনারা আপনাদের পাখিটাকে সুন্দর টেম করতে পারবেন। এবং আরেকটা কথা বলতে চাই আপনাদেরকে, সেটা হচ্ছে আপনারা যদি আপনার পাখিটাকে কথা বলানো শেখাতে চান, সেই ক্ষেত্রে আপনার একটা টেকনিক আছে। সেই টেকনিকটা হচ্ছে এইটা, যে আপনি আপনার পাখিটাকে প্রচুর পরিমাণে সময় দিবেন এবং ওই পাখিটা শুধুমাত্র
শুধুমাত্র আপনাদের সাথেই থাকবে, মানুষের সাথে থাকবে, মানুষের কথা বলবে, মানুষের সাথে চলাফেরা করবে। এখন সেই ক্ষেত্রে যদি আপনারা কোনো ওর সঙ্গী নিয়ে এসে দেন বা ওর জাতের কাউকে নিয়ে এসে দেন, তখন কিন্তু কথা বলার চান্স একেবারেই নাই বলতেই চলবে। এবং এমনও সময় দেখা গেছে যে ওদের টেমটা পর্যন্ত নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা ছোটোবেলায় এদেরকে এমনভাবে ট্রেনিং করাবেন, যেমন এই যে ভাইকে দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে সময় দেওয়ার কারণে কিন্তু এটা পসিবল। আর টেম করাটা কিন্তু আপনার আয়ত্তে নিয়ে আসার পিছনে কিন্তু মেন হচ্ছে সময় দেওয়া এবং অনেক সাধনার একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিছি যে আপনারা এইভাবে করবেন। আমি বলবো না যে এদেরকে সারা জীবন সঙ্গীহীন রাখেন, একটা সময় আসার পরে যখন এদের ব্রিডিংয়ে চলে আসবে বা বয়স চলে আসবে, সেই ক্ষেত্রে আপনারা এদেরকে জোড়া দেবেন। যে ক্ষেত্রে আমি রিও আর শান্তিকে দিছি। শান্তি যদিও এখন পর্যন্ত কারোর সাথেই জোড়া নেয়নি, কারণ ওর সাথে আমার বন্ধুত্ব অন্যরকম। রিওকে এখনও দেইনি। সো আমি মনে হয় আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত যতটুকু বুঝাতে পারছি, আপনারা কিভাবে আপনাদের পাখিকে টেম করাবেন, কোন বয়সের পাখিকে টেম করাবেন, কি খাওয়াবেন, হ্যাঁ, এইটার উপর সব কিছুর উপরে সুন্দরভাবে আমি বলে দিলাম। এখন আপনারা আপনাদের পাখিটাকে এইভাবে যদি ট্রেনিং করায় থাকেন বা এইভাবে টেমিং করে থাকেন, তাহলে আপনার পাখিটা অনেক সুন্দর টেম হবে। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জানি না আমার ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে, মনে হয় যে না অন্য কারো উপকারে আসবে, সেক্ষেত্রে নিজ দায়িত্বে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে আসলে আমার ভিডিওর টপিকটা ঠিক ছিল কিনা, আমি ভুল কিছু বললাম কিনা। সো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।